বন্ধুরা, রাজু আমাকে অনেকদিন থেকে বলতেছিল সে চিংড়ি মাছের রেসিপি খাবে। আমার হাতে সময় ছিল না বলে তাকে চিংড়ি মাছের রেসিপি করে দিতে পারি না। আজকে আমি নদী থেকে চিংড়ি মাছ নিয়ে যাই, তাকে চিংড়ি মাছের রেসিপি করে দিব। এই রাজু, কই গেলা? এদিকে এসো, এই দেখো তোমার জন্য আমি নদী থেকে চিংড়ি মাছ ধরে নিয়ে এসেছি। বন্ধুরা, আজকে দেখি চম্পা আমার জন্য নদী থেকে চিংড়ি মাছ ধরে নিয়ে এসেছে। আজকে চিংড়ি মাছ দিয়ে আমি একটা স্পেশাল রেসিপি বানাবো। তারপর অনেক খারাপ লাগে, তোমরা কি লাইক সাবস্ক্রাইব করো না? প্লিজ আজকে করে দিবা। এই তো আমার স্পেশাল রেসিপি হয়ে গেছে। এই চম্পা এদিকে এসে আমার স্পেশাল রেসিপি খেয়ে দেখো। আচ্ছা ঠিক আছে রাজু।